আজ জঙ্গলের ভেতরে আমি শুধু একটা আশ্রয় না, পুরো একটি সার্ভাইভাল ক্যাম্প বানানোর সিদ্ধান্ত নিলাম। প্রথমে ঝোপঝাড়, শুকনো ডাল আর আগাছা সরিয়ে বড় একটি খোলা জায়গা পরিষ্কার করলাম, যেন কাজ করার মতো নিরাপদ জায়গা তৈরি হয়। তারপর শক্ত কাঠ আর ডালপালা দিয়ে একটি মজবুত শেল্টার ঘর বানাতে শুরু করলাম। ছাউনিটা এমনভাবে তৈরি করলাম যাতে বৃষ্টি আর রাতের ঠান্ডা সহজে ভেতরে ঢুকতে না পারে। ঘরের পাশেই আলাদা করে রান্নার জন্য একটি ছোট কিচেন এরিয়া তৈরি করলাম। মাটি সমান করে পাথর বসিয়ে এমন একটি জায়গা বানালাম যেখানে নিরাপদে আগুন জ্বালিয়ে রান্না করা যাবে। পানি ব্যবহার করার জন্য কাছের উৎস থেকে আনার ব্যবস্থা করলাম। একটা ছোট চ্যানেল আর স্টোরেজ পিট বানিয়ে পানি জমিয়ে রাখলাম, যাতে রান্না আর ধোয়ার কাজে ব্যবহার করা যায়। তারপর বেদিং এরিয়ার জন্য ডাল, পাতা আর ঘাস দিয়ে প্রাইভেসি স্ক্রিন তৈরি করলাম। এখন ক্যাম্পের ভেতরেই আলাদা করে গোসলের জন্য একটি নিরাপদ আর আড়াল করা জায়গা তৈরি হলো। ভেতরে শোয়ার জন্য কাঠ দিয়ে একটা উঁচু বিছানা বানালাম, যাতে মাটি থেকে দূরে শুকনো আর আরামদায়ক থাকা যায়। রান্নার জায়গায় মাটি আর পাথর দিয়ে চুলা তৈরি করে আগুন ধরালাম। চুলার ওপর খাবার রান্না করলাম আর পাশাপাশি আরেক পাত্রে পানি গরম হতে দিলাম। ধোঁয়া উঠতে উঠতে পুরো ক্যাম্পটা ধীরে ধীরে জীবন্ত আর সম্পূর্ণ হয়ে উঠল। রাত নামার পর নিজের হাতে বানানো এই ফুল সার্ভাইভাল ক্যাম্পে বসে গরম খাবার খেলাম। শেল্টার, কিচেন, বেদিং এরিয়া সবকিছু মিলিয়ে জঙ্গলের মাঝেই এটা হয়ে উঠল আমার সম্পূর্ণ বেঁচে থাকার ঘাঁটি।